বা আপনি যে ম্যাক ব্যবহার করেন, ম্যাকে এই পোর্টটা থাকে না। সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনি এই ধরনের একটা লাইটিং কেবল নিতে হবে। এই ধরনের লাইটিং কেবল নিবেন, সেটাও দেখেন আপনি এখানে ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য সুস্বাগতম। আমি আপনাদের সামনে আজকে আরও একটা জিনিস নিয়ে আসি, সেটা হলো যে এয়ারপড লাইটেনিং কানেকশন সহকারে যেটা আছে, এটা হচ্ছে এয়ারপড, অর্থাৎ আমরা যে হেডফোন ব্যবহার করি সে হেডফোন। তো সাধারণত এটা যদি হয়, এটা অবশ্য আগে আনবক্সিং করা ছিল, সেটা হচ্ছে এরকম ব্রোশিউর থাকবে। সেই ব্রোশিউর ছাড়া এটার ভিতরে এই ধরনের একটা হেডফোন পাবেন আপনারা। সুন্দরভাবে প্যাক করার জন্য আরেকটা অংশ থাকে, সেটা এই মুহূর্তে দেখাতে পারছি না। আচ্ছা, এটা খুলে ফেললাম। এটা হচ্ছে এখানে আমরা হেডফোনে গান শোনার জন্য এই ধরনের তার সহকারে হেডফোন ব্যবহার করতে পারি। এটা হচ্ছে সেই জিনিস। এটার সুবিধা হচ্ছে যেটা, সেটা হলো এটা আমরা সরাসরি যে কোনো মোবাইলে দিতে পারবো। আমরা অর্থাৎ যেখানে চার্জ দিচ্ছি সেখানেই আমরা দিতে পারছি। এখন আপনার গান প্লে করলে এখান থেকে শুনতে পাবেন, খুব ভালো সাউন্ড হবে, এটা শুনতে পাবেন। এবং হচ্ছে এখানে বাড়ানো কমানোর জন্য অপশন আছে, এখানে সাউন্ড বাড়ানো কমানোর জন্য অপশন আছে, খুব ভালো এটা। এবং এখানে মাইক্রোফোনও আছে এখানে, এটা খুব ভালো এটা। তবে এটা হচ্ছে অবশ্যই কপি, অরিজিনালটা সেম থাকে। অরিজিনালটা আমি আপনাকে পরবর্তী এক ভিডিওতে দেখিয়ে দিব অরিজিনালটা কীভাবে থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে যে যদি কখনো আপনি মনে করেন যে এটা আমি সব জায়গায় ব্যবহার করছি, এখানে ব্যবহার করলাম, এখানে ব্যবহার করলাম, আমি চাইলে এখানেও ব্যবহার করতে পারি দিস। বাট এখানে কিন্তু আরও একটা অডিও জায়গা, এখান থেকে সাউন্ড পাবেন আপনি, বাট এখানেও আরও একটা অডিও জায়গা আছে, আপনি চাইলে এটাকেও ব্যবহার করতে পারেন। বা আপনি যে ম্যাক ব্যবহার করেন, ম্যাকে এই পোর্টটা থাকে না, সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনি এই ধরনের একটা লাইটিং কেবল নিতে হবে। এই ধরনের লাইটিং কেবল নেবেন, সেটাও দেখেন আপনি এখানে ব্যবহার করবেন। ধরেন যে আপনি চোখা একটা নিলেন, এটা এখানে হচ্ছে, এটা এখানে দিলেন, দেওয়ার পরে আপনি যে চিকন পোর্টের যেটা থাকবে, আপনি চাইলে এটাকে এখানে দিয়ে দিতে পারবেন। এতে করে যেটা হলো, আপনার এটার সাথে এটা কানেক্ট করতে পারছেন আপনি। এটা খুলে ফেললে একই রকম এখানেও সেম। আবার চাইলে এটা আপনি খুলে ফেলে এটা আপনি ডাইরেক্ট দিতে পারবেন, এই পোর্টটাও কাজ করবে, এটাও কাজ করবে। যাই হোক, আপনারা এয়ারপোর্ট এগুলো ব্যবহার করেন, লাইটিং কেবল সহ যে এয়ারপোর্টগুলি আছে, এটা খুবই ভালো। আপনার অরিজিনাল কেবল কেউ কিনে চাইলে হয়তো আপনার $20 মতো খরচ হবে। আপনারা কানাডা, আমেরিকা বা যে কোনো কান্ট্রি থেকে এগুলো আনাতে পারেন। তবে দিস ইজ মোস্ট ইম্পর্টেন্ট থিং, যারা নাকি হচ্ছে পুরোনো মডেলটা এই অপশন ছাড়া চোখাটা থাকবে, তার জন্য এটা বেশি কার্যকরী। যাই হোক, আজকে আমি আপনাদেরকে আসলে এয়ারপোর্ট লাইটিং কেবলটা কীভাবে থাকে সেটা দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আমি আরও অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। আজকের জন্য আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর অন্যকে দেখার সুবিধার্থে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।